দেখো কি সুন্দর বসে আছে, বিটি হচ্ছে আর এরা হচ্ছে পড়ছে। এ কি করছে রে ও? আবুল খাচ্ছে আর আমি খাচ্ছি চা। এই দেখো এই আদর কর কর আদর, বসবি না একদম। দেখেছো কত সুন্দর আদর খাচ্ছ। এই আমার মেরে দিয়েছে। এই মারপিট করছো কেন? করো না, পরেটা করো, আমি ধরছি। এই টিপ পড়েছে, দেখো ওকে একটু। এই দেখো টিপ পড়েছে আমাদের ঘন্টু সোনা। বুনি না, ও কি না বুনি। আচ্ছা বুনি টিপ পড়েছে দেখো। হ্যালো বন্ধুরা, হ্যালো। এবার রেগে গেলে দেবে তোকে। এই নট কোলে, নো কোল। কি সুন্দর লেজ, 10টা লাইন আছে। জানি তো আমি কোলে না, আমার নাইটি হয়ে গেল। এই এনে এই নে এই নে এই নে এই নে। দেখেছো ওকে ওঠাবে না করলে ও তাও কোলে উঠবে। আরে ওকে একটু ওঠা। কেন ঘরে লোম হয়ে যাচ্ছে পুরো। চল চল চল, কাটা গুটি আছে। এবার তোকে আছড়ে দেবে দেখ। নট কোল, নিচ। আরে তরকারিটা দেখেছিস, হয়ে গেছে, ঢাকা দিয়েছিস। এই এই নে এই যে এই যে এই নে এই নে আয় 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 এই নে এই নে এই নে বিস্কুট খাবি? ও বিস্কুটের কৌটোটা ভালো চেনে। এই নে এই যে বিস্কুট, এই নে এই নে খুলে খেয়ে নে। উফ ঝগড়াই করে গেল বসে বসে। লিখছে না, কি করছে না? লিখছে না, শুধু এরকম এরকম করে যাচ্ছে। বলছে যে ও বলছে 12টা 10টা লাইন লেখ, এ বলছে 12টা লাইন, এ বলে 5টা লাইন আছে, ও বলছে আমার 12টা লাইন আছে। তো ইংলিশে বলছি লাস্ট স্ট্যান্ডার্ডে তো 12টা লাইন ছিল। কোনদিকে না খুলে লেখ। আরে কোলে ঢুকে। নট কল। দেখতে পাচ্ছি আমি। এটা না বা কি? চল। ও পিপি একে দেখো। এই মুখের উপর গামছা তুলে দিচ্ছে। কি হয়েছে, পরোটা হয়েছে? বাদরামো না, আমি বের করছি, দাঁড়াও। একদম লিখে ভালো লাস্ট স্যান্ডেটা লিখে ভালো। এ বাবা এই যে ভূত, এ ভূত, ভূতও ভয় পেয়ে যাবে ওকে দেখে। আমি বলছি লাস্ট স্ট্যান্ডার্ডে 12টা লাইন আছে। আরেকবার করো দেখি। এই আরেকবার করো, কি ভূতের মতো করলে? ও ভূতের বাবা দেখো কি করছে। কামড়ে দিচ্ছে কমেডি কি আছে? করিস না, কামড়ে দেবে। চলো। এ গাজি করতে এরকম করে। করবি না। এই ওকে, এই ওকে আবার ওর সাথে লাগছিস পিছনে, কামড়ে দেবে কিন্তু এবার। এর সাথেই খেলি, আমার সাথে খেল। হ্যাঁ ওর সাথেই খেলি। সারাদিন কার সাথে খেলবি? তোর বন্ধু, তোর বন্ধুর নাম কি? আমার সাথে খেলতে পারিস না, আমি তো তোর বোন নই। এই কি? ক্যাটটা কে হয় তোর? দিদি। হ্যাঁ হ্যাঁ? আমার দিদি হয়। আবার ওর পিছনে লাগছিস, আমার ওকে বোন দেখছি। হয়। কি হয়? বোন হয়। এই আরে ওকে ওরকম করিস না, বিরক্ত। দেখ ও তো সুস্থভাবে বসে আছে, ওকে মারছিস কেন? এই নে বাবা, এই নে এই নাও, এই নাও পিকু নাও। ও বিবি কি এই
বদমাশি নয় কিন্তু। কি সব বলছে এই বাচ্চা চুপ। এবার চলে যাবে দেখ। Happy birthday, sir. Sir, happy birthday. Sure.